বন্ধুরা, আপনারা এই ভিডিওটি স্পষ্ট না দেখতে পারলে আপনারা ভিডিওর স্ক্রিন রেজোলিউশনটা বাড়িয়ে নেবেন, তাহলে ভিডিওটি খুবই স্পষ্ট দেখতে পারবেন। বাবা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপসটির মধ্যে কিন্তু এখানে কিন্তু কতগুলো সুন্দর সুন্দর ফানি রিংটোন, বেবি ফানি রিংটোন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। অ্যাপসটি এটির মধ্যে রয়েছে। তো এটি এই সাউন্ডগুলো পাওয়ার জন্য কিন্তু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এখন আমি সাউন্ডগুলো কীভাবে নিতে পারবেন আপনাদের ফোনে, সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তো আপনারা এটার উপর টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউন। তো আপনারা এখানে এটার উপর টাচ করবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তারপর আবার যদি আপনাদের ফোনের রিংটোন এটা সেভ করে দেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এটার উপর টাচ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিংটোন নোটিফিকেশন। তোমার রিংটোনের উপর তো আপনারা যে কোনো একটির উপর টাচ করে দেবেন। আমি এখানে নোটিফিকেশনের উপর টাচ করে দিলাম। দেখতে পাচ্ছেন মানে এটা হয়ে গেছে। তো সেই অ্যাপসটি পাওয়ার জন্য আপনাদের ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। চলুন বন্ধুরা, আমরা সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করি। তো বন্ধুরা, আপনারা সেই অ্যাপসটি পাওয়ার জন্য ফোনে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনে এসে চার্জ বারে চার্জ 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 করবেন বেবি রিংটোনস অ্যান্ড সাউন্ড। এটি লেখার পরে চার্জ করে দেবেন। তো চার্জ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখতে পাচ্ছেন বেবি রিংটোনস অ্যান্ড সাউন্ড। তো আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেন। এটির উপর টাচ করবেন। টাচ করে দেখতে পাচ্ছেন সেই অ্যাপটি। তো আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল করেন তাহলে খুব মজার মজার আবার সুন্দর সুন্দর রিংটোন আপনারা পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেন। লাইক ও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন।